আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে শেয়ার করব আপনাদের সাথে, বিষয়টা হচ্ছে যে আমরা ওয়াইফাই রিপেয়ার নামক একটি সফটওয়্যার, যেটা গুগল প্লে স্টোরে আছে ফ্রি অ্যাপস। তো আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব সেটা সম্পূর্ণ পেইড অ্যাপস। তো আমরা যেটা করব সেটা হলো আমরা প্লে স্টোরে গিয়ে আমরা টেপ ওয়ান টাইপ ফ্রি রিপেয়ার, ওয়াইফাই রিপেয়ার, এই সফটওয়্যারটা আমরা ইনস্টল করব। ও সরি, এটা ইনস্টল করতে চাইলে এখন আপনাদের কাছ থেকে ডলার চাবে। তো সুতরাং এটা ইনস্টল করা যাবে না ফ্রিতে। তো আমি ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে এই সফটওয়্যারটি দিয়ে দিব। আপনি ওইখান থেকে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনারা ওয়াইফাই রিপেয়ার সফটওয়্যারটা ইনস্টল করুন। সাধারণত আমরা যখন ওয়াইফাই ইউজ করি, দেখা যাচ্ছে যে আমাদের ওয়াইফাই কানেকশন একবার আসে একবার যায়, একবার আসে একবার যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। এটা সেটের কারণ হতে পারে, ওয়াইফাইয়ের কারণ হতে পারে। তো ওটা হতে পারে। তো আমরা যেটা করবো সেটা হলো যে আমরা ওয়াইফাইটা রিপেয়ার করে নেব, মানে ওয়াইফাইটা যে সমস্যা আমরা রিপ্লেস করে নেব। আমরা সাধারণত সেট যেমন ফরম্যাট মারি, ফরম্যাট দেই, সেম আমরা ওয়াইফাইটাও রিপ্লেস করে নেব। এইভাবে রিপেয়ার ওয়াইফাইতে আমরা ক্লিক করব। অপেক্ষা করুন কিছুক্ষণ, আমাদের কানেকশন চেক করবে। আমাদের যে ওয়াইফাই যে প্রবলেমগুলো আছে, ওয়াইফাই ডিভাইসের যে প্রবলেমগুলো আছে, ওই প্রবলেমগুলো আস্তে আস্তে সে রিকভার করতেছে। অপেক্ষা করুন এবং দেখতে থাকুন। দেখেন আমার এই যে ওয়াইফাই আইবি এবং আইপি রিপেয়ার সাকসেসফুলি, ওয়াইফাই রিপেয়ার সাকসেসফুলি, আইপি অ্যাড্রেস, আমার সকল তথ্য দিয়ে দিছে। এখানে আমার ওয়াইফাই অলরেডি রিপেয়ার হয়ে গেছে। আমার যে সমস্যাটা সমাধান হয়ে গেছে অলরেডি। তো আমি ওকে দিয়ে দিব, ওকে দিয়ে আমি বের হয়ে যাব। অলরেডি আমার ওয়াইফাই রিপেয়ার হয়ে গেছে। তো ভেরি সিম্পল একটা অ্যাপস। তো এটা প্রো ভার্সন। তো আপনি চাইলে আমাদের ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। অনেক ভালো একটা অ্যাপস। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।